নারায়ণ পরাঙ্গতি ইতি গন্ধপুষ্পং নমস্তে নারায়ণায় নমো নমঃ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমিং সর্বতীর্থ ইদং সচন্দন তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে বিষ্ণবে নারায়ণায় নমঃ সচন্দন তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে বিষ্ণবে নমঃ এতানি যজ্ঞপবিতাদিনি যজ্ঞেশ্বরায় বিষ্ণবে নারায়ণায় নমঃ সচন্দন তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ এ সগন্ধাং গণেশাদীন পঞ্চদেবতাভ্যো নমঃ ওং কর্তাভ্যস্মিন গণপত্বাদিগণ দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা তথা ইতি কথা পাঠ কর্মণি ওং স্বস্তি ভবন্তু প্রভবন্তুং স্বস্তি ভবন্তু প্রভবন্তু ওং স্বস্তি ভবন্তু প্রভবন্তুং হরি ওং স্বস্তি ওং স্বস্তি ওং সূর্য সোম যমকাল সান্ধ্যে ভূতনঃ সবা পাবন দিগ্পতির ভূমিরাকাশং খচরামরাল সরস্বতী বন্দে শিবা সরদা ভবানী সত্যবিরূপাখ্যান অপূর্বকায়িনী শোনয় হে সকল লোক হয়ে একচিত যার যে পাইবে বর্বণের বাঞ্ছিত দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায় না জানে সুখের লেশ দুঃখে কাল যায় একদিন সেই দ্বিজ ভূমিয়া নগর কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর বসিয়া ভিক্ষের তলে কাঁদে হেঁটো মাথা কহিতে লাগিল হয় পরম দেবতা এত দুঃখ লিখেছিল কপালে আমার এমতো দুঃখিত নাই পৃথিবীতে আর কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির দেখিয়া তার দোবর হইল সত্যবীর দর্শন দিলা সেই ব্রাহ্মণের আগে দরিয়া ফকের বেশ কয়ে অনুরাগে কি লাগিয়া কান্দ কহ ব্রাহ্মণ তো নয় দেখিয়া তোমার দুঃখ বড় দয়া হয় দ্বিজ বলে তোমারে কইয়া কার্য কিবাম আপনার নহ তুমি মোরে কি করিবাম হাসিয়া বলেন পীর শোনরে অজ্ঞান আমি কি ফকের তুমি করিয়াছ জ্ঞান যে হয় পশ্চাৎ আমি দিব পরিচয় কয় আপন কত সত্য যেবা হয় দ্বিজ বলে মাগিয়া যাবৎ কাল খাই আজি না পাইন ভিক্ষা মিছামিছি যাই পীর বলে আজি হইতে দুঃখ গেল দূর অতুল সম্পদ হইল যাও নিজপুর নিশ্চয় তোমারে কহি আমি সত্যবীর কলিযুগে পৃথিবীতে হয়েছি জাহির ঘৃণা না করিয়া রাজা দেখিয়া হে বেশ এরূপ ভাবিয়া যে সিন্নি দেয় মোরে সেই কালে হইবে এক সম্পদ সত্তরে দ্বিজ বলে নিত্য পুঁজি সাধক গ্রাম শিলা তথাপি যায় দুঃখ ভিজিয়া লিখিয়া তথাপি ভরসা মাত্র আছে এক মনে পরকালে নিস্তার করিবে নারায়ণে তাহা ঘুচাইয়া কেন পীড়ে ভজিব যবন আচার করি নরকে মজিব হাসিয়া কহেন পীর শোনের অজ্ঞান যেই পীর সেই তো জানিও নারায়ণ বেদ আর কোরআন বুঝিয়া দেখো এক জগতে নাহিক দুই শোন পরতেক বলিতে বলিতে সেই অখিলের নাথ শঙ্খচক্র গদাপদ্ম ধরে চারি হাত গলায় কৌস্তব মুনিষী বৎস হৃদয় পূর্ণবম সনাতন মহাতেজময় সেই রূপ দেখি দ্বিজ পড়িল ধরণী করিল অনেক সব গদ গদ বাণী চিনিতে না পারি আমি তুমি কঞ্জন সহজে ভিক্ষুক আমি দরিদ্র ব্রাহ্মণ দেখিতে দেখিতে পুনঃ হইল ফকের পূর্বের যে মতো রূপ হইল যাহে সেরূপ ভাবনা বা উৎকট দায় এই রূপে কলিতে তৎকালে তারে পাই দ্বিজ বলে যত কিছু তুমি যে সকল সার্থক জীবন মর্দ নয়ন সফল রূপ সিন্নি দিব পূজার উপকার কহ কহ মহাপ্রভু শুনি একবার বলিতে করিয়া বলিতে ব্রাহ্মণের তরে গম কিংবা ধান্নাদির আঠা সোয়া সেরে সোয়া ছড়া কলা করিবে আয়োজন সোয়া গোয়া পারপান সোয়াপন সোয়াশের চিনি আর সোয়াশের ক্ষীর যাহাতে সন্তুষ্ট হই আমি সত্যবীর চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি দুগ্ধ আর গুড় দিয়া করিবে ভক্তি সর্বদ্রব্য জড় করি মধ্যেতে রাখিয়ে বসিবে এক ভক্ত লোক চৌদিকে বেরিয়ে গুণ কথাই আমার শুনিবে এক মনে সাঙ্গ হইলে মুসরা করিবে জনে জনে সত্যবীর বলিয়া কপালে দিবে হাত ইতে হেলা করিলে সেই অশেষ উৎপাত সত্য নারায়ণ বলি বারবার কর জোর করিয়া করিবে নমস্কার প্রসাদ লইবে তবে যত জন তথা বিরচিল শঙ্কর আচার্যই কথা ইতে বলিয়া পীর হইল অন্তর্ধান ঘরেতে চলিয়া গেল দ্বিজ ভাগ্যবান ব্রাহ্মণীকে সমাচার সকরি কহিল সেই নিশি নিরাহারে অমনি রহিল দণ্ড দুই প্রভাতে ভর্মিয়া ঘর কত পাইলে অনেক দ্রব্য অপূর্ব যতম সেমনি করিল দ্বিজ সে মতো প্রকারে অপূর্ব সকল দ্রব্য লইলা সত্তরে প্রসাদ লইলা তবে কিছু কিছু সবে অতুল সম্পদ হইলা প্রজায় অনুভাবে দাস দাসী গৌ মহিষ কত ঘোড়া হাতি ধন ধান্য যায় পুত্রাদি নানা জাতি প্রচার কইল ব্রাহ্মণ প্রথমে তারপর আর যত বলি ক্রমে ক্রমে কাষ্ঠ কাটিবারে যায় কাঠুরের সকল ব্রাহ্মণের বাড়ি যায় খাইবারে জল দেখিয়া বিস্তৃত বড় চাষার সমাজ
রাতারাতি ব্রাহ্মণ হইল মহারাজ। পাইল কাহার ধন কিংবা কাহার বরে, ভক্তি করি জিজ্ঞাসিল ব্রাহ্মণ গোচরে, কি হতে এমন ধন করিলে অতুল, আপন সখতি কিংবা কোন জনমূল, হেরি যে কাহারে পুজল এই উপহার, অবশ্য কইবে মোরে সব সমাচার। কহিতে লাগিলা তবে শুদ্ধমতি ধীর, যেমন পোকারে বর দিলা সত্যবী, সেই মতো দ্বিজ বর কহিলা সমস্ত, শুনিয়া কাঠুরে সব হইল নিরস্ত। ভকতি কইয়া কয়ে শোনো ঠাকুর, আমার সবাকার যদি দুঃখ যায় দূর, এ মতো পোকারে সিন্নে দিব ঘরে ঘরে। এত বলি সবে গেল বনের ভিতরে, কাটিয়া বেচিল কাষ্ট পাইল অনেক, জানিল কাঠুরে পীর বড় পর দেখ, দিন 2-3 মধ্যে দুঃখ গেল দূর, পীরের প্রতাপে হইল বিভব চোর, সদানন্দ নহে সতলয়ে টাকা করি, কাষ্ট কিনিবারে যায় কাঠুরের বাড়ি। দেখিয়া বিস্ময় বড় হইল সাধুর, আগে গিয়া জিজ্ঞাসিল বচন মধুর, শুনিয়া বিনয় বাক্যে কহে বিবরণ, সাধুর ভকতি বড় বাড়িল তখন, সকল আজে মোর এক দুঃখ, সকল আজ মোর পুত্র আদি ধন, এক দুঃখ নেতে সদা পড়ে মন, কন্যা যদি একটি আমায় দেন তিনি, এ মতো পোকারে আমি করিব সিন্নি। এদের বলিয়া গেল আপনার ঘর, এক কন্যা জন্মিল কত দিনান্তর, শুভক্ষণে দেখে সাধু কন্যার বদন, পকের বৈষ্ণবে কত বিলাইল ধিয়ন, যথাকালে বিয়া দিল ভালো রানী, পাশরিল পূর্ব কথা করিতে সিন্নি, জামাতা লইয়া যায় করিতে ব্যাপার, সাধনায় নানা দ্রব্য পুরিয়াই অপার। দক্ষিণ পাঠানের রাজা নাম করায় নিধি, সেই দেশে সদাগরে মিলাইল বিধি, রাজা সম্বাসিতে গেল নানা উপহারে, শ্বশুর জামাতা 2 জন একেবারে, শিরপ পাইয়া রে চাপিয়া সে তরি, প্রমাদ পাঠান পীর অতি কোপ করি। সেই তো রাজার দ্রব্য ভাণ্ডারে যতেক, মূর্খতা প্রবাল স্বর্ণবর্ণিক কতেক, পীরের রাতে সে যত চেলাগণ আসে, প্রবেশিয়া রাজপুরী খড়তর নিশি, যতেক রাজার দ্রব্য বহিয়া বহিয়া, রাখিল সাধুর ন্যায় সমস্ত বুড়িয়া। প্রভাতে উঠিয়া সন্ধ্যা দেখিয়া ভাণ্ডার, কোঠাল বিকল বড় লাগি চমৎকার, চৌদিকে বেড়ায় চোর চাইয়া নগর, ঘাটে উত্তরি লাগিয়া যথা সদাগর, নৌকায় দেখিল দ্রব্য সেই তো সকল, সাধুরে বান্ধিল দিয়া লোহার শিখল, ঢাকু তাকা পেটা মিছা সদাগর। এত বলিল এ গেল রাজার গোচর, সাধু কয়ে কেহ মোরা কিছুই না জানি, কার দ্রব্য কেবলে রাখিল তরণী, পুণ্যবান রাজা সন নিবেদন মোর, পরীক্ষা করুন আমি যদি হই চোর। রাজা বলে রাখুচর বড় দাগবাজ, কদাচন শুনি যে সাধুর হেন কাজ, হাত রাতে ধরিয়াছি তবু শোনা কথা, মশানেতে দেহ বলি কাতে মাথা, সত্যবীর ঠাকুর সে দিলেন বিভদ, পাত্র বলে বন্দি রাখো না করো অবধ, শ্বশুর জামাতালে রাখো কারাগারে, নৌকার যতেক দ্রব্যানো ভাণ্ডারে, কি কইব সাধুর দুঃখের সীমা নাই, মাগিয়া উদরপুরে শ্বশুর জামাই, শঙ্করাচার্য ইয়া করিল রচন, শুনিলে যাপদ খণ্ডে পায় বহু ধন, শুনিলে বচন হইল জনে কাল অন্য নাহি জরে, দুঃখ রূপণ লেতে সদা মন পড়ে, এটাই রমণীয়ার আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহা দুঃখ জোতা, সেই তো সাধুর কন্যা নিজের বাড়িতে, দৈব যুগে একদিন গেল বেড়াইতে, সেই নে করিতে তথা দেখিয়া জিজ্ঞাসে, কাহার করো পূজা কোন অভিলাষে, ব্রাহ্মণী কহিল তারে সকলই নিশ্চয়, সত্যবীর সেবিলে সফল কার্য হয়, সাধুর তনয়া বলে মোর এই কাম, পতি পিতা মোর আসুন সদাম, এ মতো পুকারি আমি করিব সিন্নি, ঈশা দিহার তুমি ঠাকুর ঠাকুরানী। এতে বলিয়া গেলাম আপনার ঘর, গাইল হইলা পীর কি পারো সাগর, শ্বশুর জামাতা বন্দি যথায় পাঠানে, সেথায় রাজারে গিয়া কহেন স্বপনে, মাথায় বেষ্টিত কালা দিব্য দীপ্ত পাক, ছাগলের ছড়াছড়ি গুদুরি পোশাক, হাতে চৈতন্যমালা জপিতে জপিতে, 7-10 আউড়ালে যোগান তার সাথে, পরিচয় দিলাম ওর নাম সত্যবীর, কলিযুগে পৃথিবীতে হয়েছি যাকে, ঘৃণা না করিয়া রাজা দেখিয়া যে বেশ, বিরিঞ্চি মাধব আমি সাক্ষাৎ মহেশ, আমার সেবক ভটে সাধু সদানন্দ, নাহি করে ডাকা চুরি নাই করে বন্ধ, বান্ধিয়া রাখিলে তারে লয় যত ধন, দুঃখ পায় তারা করে আমার সদন, শ্বশুর জামাতা তারা যত দুঃখ পায়, কি কইব সেল যারা ফোটে মন গায়, নিশা পোহাইলে সেই সাধু দোহাকারে, খালাস করি অপজ বস্ত্র অলঙ্কারে, 1 গুণ লইয়াছ 10 গুণ দিবে, তবে সে আমার ঠাই নিস্তার পাইবে, রাজ্যের শহীদ নইলে বিনাশ নিশ্চয়, বুঝিয়া কহ কার্য যেবা মনে লয়, প্রভাতে চেতনা পেয়ে সেই মহারাজ, বাহিরে দিলেন বাল লইয়া সমাজ, পাত্র মিত্র সবে শোনে স্বপ্নের কথা, জানিল সকল গুণ সফল দেবতা, আদেশ পাইয়া তবে কোঠাল সত্তরে, খালাস করিয়া জানে 2 সদাগরে, বস্ত্র অলঙ্কার রাজে বহু মূল্য দিল, জোর হাত করি তবে বিনয় করিল, 10 গুণ ধন পেয়ে নায় দিল ভরা, যাইতে সাধুর দেশে বড় হইল তোরা, বিবিধ বাজনা বাজে জয় কোলাহল, না জানে পীরের পাকে হইল কুশল, সত্যবীর ঠাকুর বুঝিতে তার মন, ফকিরের বেশে ঘাটে দিলা দর্শন, ডাক দিয়া কয়ে ওই শোনো সদাগর, কি ধন লইয়া যাও নৌকার উপর,
কিছু যদি দিয়ে যাও তুষ্ট হয়ে যায়, সতত করিয়া দোহাত শোনো সাধু ভাই। ফকির নহি আমি সত্যবীর হই, খালাস করি নতরে নিপতি রেখই। সাধু বলে বস্ত্রে বিনে ছেনাখানি পড়ো, পীর যদি হও তুমি দুঃখে কেড়ে মরম। করার ভিখারি তুমি করাল হয়ে যাও, নয় তো ডাকিয়া মর ওইখানে রও। তুষার অঙ্গার আছে মোর নাই, কিছু যদি থাকে কার্য দিব সর্বদাই। এ কথা শুনিয়া কিছু না দিলা উত্তর, বসিয়া রহিল তাতে দেব গদাধর। বইয়া চলিল সাধু পরমই আনন্দ, না চিনিলে ঠাকুরের চক্ষু থেকে অন্ধ। কিছু দূর গিয়া দেখে সাধুর জামাই, তুষাঙ্গার বিনা নেই আর কিছু নাই। সাধ নাই যত ধন সকলি আপনি, কান্দে দই সদাগর ছিঁড়ে করো হানি। কোন দেব সাপ দিল একই পরমান, হায় হায় আচম্বি থেকে সাধিল বাদ। জামাতা দুঃখের ভাগে প্রাণের সমান, তাহা বিনা মোর মরিয়া রানিয়ান। সাধুর তনিয়া কাঁদে আর তার মা, কেতি লটাইয়া কাঁদে বুকে মারে ঘাম। পতির সহিত রামা যায় ডুবিবারে, জননী যতনে তারে রাখিবারে নারে। শরীর ছাড়িবে আমি নিবে দিল মাই, অগ্নিকুণ্ড করে দেহ কাষ্ট আনি সহায়। অগ্নিকুণ্ড করে দেহ সাধু পত্রে লোকাইন চলে, এ কারণে সাধুস্বতা পড়বে সেই অনলেন। হ্যাঁ ভাবি সত্যবীর ব্রাহ্মণের বেশে, আসে উদ্ধরিলা সেই সদাগর পাশে। তোমার জামাতা তল গেল যে কারণ, আমি তাহা ভালো জানি শোনো বিবরণ। তোমার নন্দিনী ঘরে সিন্নি খাইতে, থুতু করে ফেলে দিল ঘৃণায় মহিতে। সিন্নি ফেলিল দেখি পীর পয়গম্বর, হইল বড়ই ক্রুদ্ধ কাঁপে কলেবর। আমার সিন্নি ফেলে এত যোগ্যতা, দেখিবা আসিয়া রাখে কেমন দেবতা। নৌকার উপরে ছিল সাধুর জামাই, সে গেল অগ্নি তল আর দেখা নাই। কান্দে সাধু সদাগর শিরা করো নাই, ইহার কারণ আমি কিছুই না জানি। কোন দেব সাপ দিল একই পরমান, হায় হায় আচম্বি থেকে সা দিল বাদ। জামাতা দুঃখের ভাগে প্রাণের সমান, তাহা বিনা মোর মনে আর আনিয়ান। সাধুর তনয়া কাঁদে আর তার মা, কেটে লোটাইয়া কাঁদে বুকে মারে ঘাম। পকির সহিত রামা যায় ডুবিবারে, জননী যতনে তারে রাখিবারে নারে। শরীর ছাড়িবাই আমি নিবে দিল মাই, অগ্নিকুণ্ড করে দেহ প্রবেশীয় তাই। কাশ প্রাণী কুণ্ড সজ্জা করিল সকল, সত্যবীর ঠাকুর সে হইলা বিকল। ক্রোধ করি সাধু পুত্রে লোকাইনু জলে, সে কারণে সাধুস্বতা পড়বে সেই অনলে। হ্যাঁ ভাবি সত্যবীর ব্রাহ্মণের বেশে, আসি উত্তরিলা সেই সদাগর পাশে। তোমার জামাতা তল গেল যে কারণ, আমি তাহা ভালো জানি শোনো বিবরণ। তোমার নন্দিনী ঘরে সিন্নি খাইতে, থুতু করে ফেলে দিল ঘৃণায় মহিতে। সেই অপরাধে পীর ডুবাইল না, পুনরপি গিয়া তাহা কুড়াইয়া খাম। তল হতে পাইবে কতি ধনতরি, এত বলি চলে গেল দ্বিজরূপে হরি। সাধুর নন্দিনী তবে এ কথা শুনিয়া, যেখানে ফেলিয়াছিল খাইল চাটিয়া। তাহার মিশারে মাটি জীব কত লাগে, পরম যতনে খাই পটি অনুরাগে। হেথায় ভাসিয়া উঠে সাধুর জামাই, সকলে তেমনি আছে কিছু নড়ে নাই। আশ্চর্য সবার মনে লাগে বড় ধন্দ, সবক্ষণে ঘরে গেল সাধু সদানন্দ। নৌকার যত এক দ্রব্য ভাণ্ডারে পুরিল, দরিদ্র দ্বিজের তরে কিছু কিছু দিল। নগরের লোক যত পুরো মাঝে আনি, শ্বাসের সোনা দিয়া করিল সিন্নি। শ্বাসের আঠার যাহা নিয়মিত, তাহা দিয়া করে সিন্নি হয়ে ইষ্টচিত। স্বপনে এমন দেখি সাধু ভাগ্যবান, পরদিন কইল তাহা যে মতি বিধান। যত ভক্তজনে রাখে পুরো মাঝে আনি, নিয়মিত দ্রব্য দিয়া করিল সিন্নি। প্রসাদ লইলা তবে যত জন তথা, বিরচিল শঙ্করাচার্য এই কথা। অতএব শোনলোক না করিয়া হেলা, কে বুঝিতে পারে সেই দেবতার খেলা। স্বামীর দুর্ভাগ্য যায় রমণী মণ্ডলে, সে হয় প্রাণের সবাই একথা শুনিলে। এ কথা শুনিতেই বা পাস কথা পারে, মন দুঃখ বিরাম তার লক্ষ্মী ছাড়ে। রোজায় কি করে যায় কামড়ায় সাপে, সত্যবীর রুশিলে রাখিবে কার বাপে। মৃত বাচ্চা দোষ করছে আর কাক বন্ধা, দুর্জনের দুঃখ বাড়ে সত্যপীঠে নিন্দা। কিছু সেই জন পিঠে নিন্দা, সত্যবীর কিছু নেই যেই জন বলে। সমান শিকল তার লাগে পায় গলে, সিন্নি মানে যে বা হয়ে দুই মনা। কদাপি না সিদ্ধ হয় তাহারও কামনা। শঙ্করাচার্য ইয়া করিল রচন, শুনিলে ইয়াপদ খণ্ডে পায় বহু ধন। আমেন আমেন বলে হয়ে ইষ্টচিত, এত দূরে সাঙ্গ সত্যনারায়ণ গীত। ওম সত্যনারায়ণায়ং বন্দে ভং কামদং শুভং, লীলায়া চ তথৈবেশং যেন তস্मै নমো। ইয়ং তৎসৎ।